বন্ধুরা, এখানে বডি বিল্ডারের বউ বডি বিল্ডারকে ফটো তুলে দিচ্ছিল। আর এরপর সে ফটো তোলার নাম করে সে বডি বিল্ডারের হোয়াটসঅ্যাপ চেক করতে থাকে। আর তারপর সে লক্ষ্য করে যে বডি বিল্ডারের সাথে একটি মেয়ের অ্যাফায়ার চলছে। তাই সে বডি বিল্ডারকে ছেড়ে চলে যায়। তাই বডি বিল্ডার প্রচন্ড কাঁদতে থাকে। এরপরই সেখানে রোগা ছেলেটির বউ চলে আসে। আর সেও রোগা ছেলেটিকে বলে, তুমি যাও, বাইকে পোজ দাও, আমি তোমার ছবি তুলবো। তাই রোগা ছেলেটিও সে তার মোবাইলটি তার বউকে দিয়ে দেয়। আর সে ছবি তোলার জন্য পোজ দিতে যায়। ঠিক তখনই রোগা ছেলেটির বউ সে হোয়াটসঅ্যাপ চেক করে। আর সেও জানতে পারে যে রোগা ছেলেটির সাথে আর একটি মেয়ের অ্যাফেয়ার চলছে। তাই সেও রোগা ছেলেটিকে ছেড়ে চলে যায়। এরপরই ওখানে ছোটুর বউ আসে। আর সেও এসে ছোটুর কাছ থেকে মোবাইলটি চায়। কিন্তু এরপর ছোটু যা করলো সেটি দেখে আপনি অনেক অবাক হয়ে যাবেন। তার আগে বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটির মধ্যে একটি লাইক অবশ্যই করে দেবেন। এরপর ছোটু সে তার পেছন থেকে একটি ক্যামেরা বার করে আর সেটি তার বউকে দেয়। তাই তার বউ বাধ্য হয়ে ছোটুর ছবি তুলে দিতে বাধ্য হয়।